হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে আমার এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আমি এখন কথা বলবো পিএসসি ক্লার্কশিপ রেজাল্ট আপডেট সম্পর্কিত একটি নতুন বিষয়ে, যেখানে নতুন বছরের উপহার হিসাবে থাকছে তোমাদের সেকেন্ড লিস্ট আপডেট। হ্যাঁ বন্ধুরা, ক্লার্কশিপের সেকেন্ড লিস্ট প্রকাশ হতে চলেছে তোমাদের জন্য। তোমাদের যাদের নাম উঠেনি তাদের কিন্তু একটা বিরাট বড় সুবর্ণ সুযোগ চলে এসেছে। তো বিস্তারিত তথ্য শেয়ার করব আজকের ভিডিওতে, সুতরাং ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবে। তোমরা যারা নন সিলেক্টেড প্রার্থী রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো চলো বন্ধুরা, অন স্ক্রিনে গিয়ে দেখে নিই আজকের এই গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, তোমরা যারা 9693 জন প্রার্থী পাস করে রয়েছো, ইতিমধ্যে তোমরা তোমাদের ডকুমেন্টস যে ভেরিফিকেশন সেটা কিন্তু অনলাইনে অটোমেটিকভাবে সাবমিট করে ফেলেছো তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলি। তো আশা করি তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনটি যাতে সাকসেসফুলভাবে হয়। তো বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে যে সেকেন্ড লিস্ট কি আদৌ প্রকাশ হবে? হ্যাঁ বন্ধুরা, তোমাদের সেকেন্ড লিস্ট প্রকাশ হবে, এটা কিন্তু তোমরা নিশ্চিত থাকো। কেননা এই যে সেকেন্ড লিস্ট আপডেট নিয়ে অনেকেরই প্রশ্ন ছিল। তো যাই হোক, আজকের ভিডিওতে সমস্ত রকমের প্রশ্ন ডাউট ক্লিয়ার হয়ে যাবে একেবারে। তো ক্লার্কশিপের ওয়েটিং লিস্ট কি বেরোচ্ছে? হ্যাঁ, তোমাদের সেকেন্ড লিস্ট বা ওয়েটিং লিস্ট যাই বলো না কেন, এটা কিন্তু তোমাদের আসতে চলেছে। কেননা অনেক প্রার্থী কিন্তু ডকুমেন্টস ভেরিফিকেশন করেছে অনলাইনের মাধ্যমে, যাদের কিন্তু নট ভেরিফাই হয়েছে অনেক ক্যান্ডিডেটদের। তো তাদের আবার একটি সুবর্ণ সুযোগ দেওয়া হয়েছে এবং দেওয়া হবেও। তো তারা ডকুমেন্ট ভেরিফিকেশনের পর টাইপিংয়ে কিন্তু নাম উঠবে, সুতরাং তারা টাইপিংয়ে যাবে। এবার টাইপিংয়ে কিন্তু অনেক প্রার্থী কিন্তু বাতিল হবে, কেননা টাইপিং যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট না হয় তাহলে কিন্তু বাতিল হবে। আমি এটা বলছি না যে তাদের বাতিল হোক, আমি চাই তারা যাতে টাইপিংটা খুব কম সময়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে কিন্তু তারা টাইপিংটা কমপ্লিট করতে পারে। তো প্রশ্ন হচ্ছে তাহলে ওয়েটিং লিস্টে কখন বেরোবে? তো দেখো বন্ধুরা, অনেক প্রার্থী রয়েছে যারা আপার প্রাইমারিতে সিলেক্টেড, ফুড এসআই বলো এবং অন্যান্য ফায়ার অপারেটর সহ বিভিন্ন পোস্টে, অনেকে কিন্তু ডাব্লিউবি কনস্টেবল 2019-এও কিন্তু সিলেক্টেড রয়েছে। আমার অনেক সাবস্ক্রাইবার কিন্তু কমেন্ট করেছে তারা এই ক্লার্কশিপেও সিলেক্টেড, আবার তারা ডাব্লিউবিপিতেও সিলেক্টেড। সুতরাং তারা কিন্তু এই ক্লার্কশিপের যে পরীক্ষা বা টাইপিং সেখানে কিন্তু তারা উপস্থিত হবে না বা জয়েনিং করবে না। তারা কিন্তু তাদের, যেহেতু তাদের এটা সম্মানীয় কাজ এবং উচ্চপদস্থ কাজ, সুতরাং তারা এই পদ ছেড়ে কখনোই ক্লার্কশিপে আসবে না। সুতরাং তোমরা জানো যে যারা আপার প্রাইমারিতে সিলেক্টেড প্রার্থী তাদের কিন্তু জানুয়ারি মাসে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে, অর্থাৎ তারা জয়েনিং করে দেবে জানুয়ারি মাসে। এবং যারা ডাব্লিউবি কনস্টেবল 2019-এ সিলেক্টেড প্রার্থী রয়েছে, তোমরা তো তোমাদের জয়েনিংটা ফিরে পাচ্ছ, সুতরাং তারা কিন্তু এই ক্লার্কশিপে জয়েনিং করবে না। সুতরাং কিন্তু অনেক শূন্যপদ খালি থাকবে। তাই 47,000-এর মধ্যে যাদের নাম উপরের দিকে রয়েছে তারা কিন্তু সেকেন্ড লিস্টে একে একে নাম সিলেক্ট হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের সমস্ত রকমের ডাউট ক্লিয়ার হলো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি ভালো হলে অবশ্যই লাইক করবে, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে যারা নন সিলেক্টেড প্রার্থী ক্লার্কশিপে তাদের কাছে।